নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত। আপনাকে স্বাগত দ্য হোমিও ওয়ার্ল্ডে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাঁচি বা কাশি বা স্নেজিংয়ের কিছু হোমিওপ্যাথি মেডিসিন, যেটা খেলে আপনারা সুস্থ হবেন এবং সাময়িক কিছু উপকার হবে, এবং যদি ঠিকঠাক ওষুধ খেতে পারেন তাহলে পার্মানেন্ট ঠিকও হয়ে যেতে পারেন। যদিও এই বিষয়গুলো একটা ভালো হোমিওপ্যাথ ডাক্তারকে দেখিয়ে খাওয়াটাই ভালো হবে। যদি আপনি হোমিওপ্যাথি ডাক্তার না দেখাতে পারছেন তাহলে এই মেডিসিনগুলো আপনি খেতে পারেন, তবে কিন্তু সিমটমগুলো মিলিয়ে নিন। চলুন, তার আগে বলে নিই, আপনি অ্যালার্জি সম্বন্ধে বা হাঁচি কাশি সম্বন্ধে, অ্যালার্জেটিক হাঁচি কাশি কী বা অ্যালার্জেটিক সাইনাইটিস কী বা অ্যালার্জেটিক আপনার রাইনাইটিস কী বা স্নেনি কী, এগুলো জানতে গেলে আপনার অ্যালার্জি ট্রিটমেন্ট যে আমি ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটাতে একটু আপনি দেখে নেবেন। চলুন এবার একটু আলোচনা করা যাক কী কী মেডিসিন হোমিওপ্যাথিতে আছে যেগুলো আপনি ব্যবহার করলে বা খেতে পারলে আপনি সুস্থ থাকবেন। সেটা হলো, প্রথমে যে ওষুধটার নাম করব সেটা হচ্ছে ডাল কামড়া। ডাল কামড়া কেমন একটা ওষুধ, সেটা হচ্ছে এই যদি বর্ষাকালে আপনার এই হাঁচি কাশিটা শুরু হয়ে যায়, তার সাথে নাকে জল আসা, হাঁচি কাশি, চোখ কুটকুট করা, গলা কুটকুট করা, নাক বন্ধ হয়ে যাওয়া, সে যদি হতে থাকে তাহলে কিন্তু আপনার এই ওষুধটা খেতে পারেন। সেটা কেমন হবে, বর্ষাকালে কিন্তু আমরা বারবার মাথায় রাখছি, এবং আপনার ওই বর্ষাকালে যখন ওয়েদার চেঞ্জ হবে, হঠাৎ করে সকালবেলায় গরম আছে, বৃষ্টি হয়ে গেলো, ঠান্ডা পড়ে গেলো, হঠাৎ ওয়েদার চেঞ্জ হয়ে গেলো, তাহলে কিন্তু এই ডাল কামড়া ওষুধটা খাওয়া যাবে। শরৎকালে এর একটা বাড়ার আছে। তাছাড়া যদি গরম ঘরে থাকে কেউ, সে যদি বাইরে না বেরোয় তাহলে সে কিন্তু আরাম বোধ করবে। 2 নম্বর যে মেডিসিনটা কথা বলবো সেটা হচ্ছে এমন কার্বও কিন্তু ওই হাঁচি কাশি যত রকম যা সিমটম আছে স্নেজিংয়ের বা হাঁচির, সেই সমস্ত কিছুই থাকবে। নাক বন্ধ হবে, কিন্তু সেটা হবে রাত্রেবেলা যদি নাক বন্ধ হয়, সবার সময় নাক বন্ধ হয়ে গেছে, তার সাথে হাঁচি কাশি আছে, তাহলে কিন্তু আপনি এমন কার্ব ব্যবহার করতে পারেন। এই পেশেন্ট একটু মোটাসোটা হতে পারে, প্রচুর ঘাম থাকতে পারে, ঠান্ডা সহ্য করতে পারবে না, ফলত এও কিন্তু আপনার ওই গরম রুমেই বা আবদ্ধ ঘরে আরাম বোধ করবে। ঘুমিয়ে গেলে এবং এর পেশেন্ট বেড়ে যায়, ঘুমের সময় ঘুমাতে বেড়ে যাবে এবং তন্দ্রাচ্ছন্ন থাকবে, একটু ঢুলু ভাব, ঘুম ভাব একটা সবসময় এর লেগে থাকবে। নাক দিয়ে একটা রক্ত পড়ার এর টেন্ডেন্সি থাকে। কোনো পেশেন্টে যদি দেখা যায় যে নাক দিয়ে রক্ত আগে বেরোতো বা এখনো বেরোয়, তার সাথে হাঁচি কাশি হচ্ছে, তাহলে এটা একটা ভালো মেডিসিন তার জন্য হতে পারে। 2 নম্বর যে মেডিসিনটা 3 নম্বর সেটা হচ্ছে নাক্স হুইনটা। নাক্স কি, এটাও একটা চিলি পেশেন্ট, খুব রিচ খাবার একটা পছন্দ, রাত জাগার অভ্যাস থাকতে পারে। তাদের যদি হাঁচি কাশি হয়ে থাকে এবং সে হাঁচি কাশিতে নাক বন্ধ হয়, রাতেবেলাতেই বন্ধ হয়, যে ডাল কামড়া বা এমন কার্বের মতো, কিন্তু এই বৃদ্ধিটা রাতের বৃদ্ধির জন্য নয়, এই বৃদ্ধিটা গরম রুমের জন্য বৃদ্ধি হচ্ছে। অর্থাৎ আবদ্ধ ঘরে যদি থাকে নাক্স এর পেশেন্ট, তাহলে কিন্তু সে হাঁচি কাশি হতে পারে এবং বৃদ্ধি হতে পারে। সেই জন্য তাকে যদি খোলা হাওয়া এবং দিনের বেলায় দেখেন, তাহলে সে কিন্তু আরাম বোধ পায়। সেই জন্য এর জন্য খোলা হাওয়াটাই ভালো। উল্টো হলো কিন্তু ডাল কামড়া এবং এমন কার্বে যেমন গরমে আরাম বোধ করে, ঠিক তার উল্টো, গরমে এর বেড়ে যাবে এবং খোলা হাওয়াতে কিন্তু এ কমে যাবে। রাত্রেবেলায় বৃদ্ধি যেটা বললাম, এটা কিন্তু রাতের বৃদ্ধি অন্যান্য রোগে হলেও হাঁচি কাশি কিন্তু রাতের বৃদ্ধিটার জন্য বৃদ্ধি নয়, আবদ্ধ ঘরের জন্য বৃদ্ধি হয়। ঘুমিয়ে গেলে এবং ওপেন এয়ারে এ কিন্তু খুব আরাম বোধ করে। 4 নম্বর যে মেডিসিনটা কথা বলবো সেটা হচ্ছে সেবাডিলা কিন্তু একটা দুর্দান্ত মেডিসিন। সেটা হচ্ছে এর দারুণ একটা সিমটম আছে। হাঁচি কাশি যাই হোক না কেন, অতিরিক্ত হাঁচি, অতিরিক্ত কাশি, অতিরিক্ত নাকে জল আসার সাথে নাক বন্ধ হয়ে যাবে এবং এর একটা অনুভূতি হবে যে গলায় যেন কিছু একটা ঢেলার মতো লেগে আছে, তাকে সরাতে পারছে না, বারবার কিন্তু ঢোক গিলতে হয়। এই সিমটমটা যদি আপনি পেয়ে যান, বারবার ঢোক গিলা সাথে হাঁচি কাশি যদি থাকে বা গলায় কিছু একটা লেগে থাকার অনুভূতি থাকে, তাহলে কিন্তু সেবাডালা খুব ভালো একটা মেডিসিন। আপনি যদি ব্যবহার করেন তো ভালো হয়ে যেতে পারেন। আরেকটা ওষুধ বলে নিই, যাদের হঠাৎ করে হাঁচি কাশি হয়ে যায়, এই রাস্টাক্স এমন একটা ওষুধ আছে। এই যে বর্ষাকাল এখন চলছে, বর্ষাকালে ভিজে গেলেন, নদীতে স্নান করছেন, পুকুরে সাঁতার কেটেছেন, তার সাথে হঠাৎ করে একটু গায়ে হাতে ব্যথা, নাকে জল আসা, হাঁচি হলো, এই সমস্ত যদি সিমটম থাকে, তাহলে কিন্তু আপনি রাস্টাক্স খেতে পারেন। তার সাথে এর বৃদ্ধিটা কিন্তু আপনি ঠান্ডাতেই বৃদ্ধি হয়ে যাবে, ওপেন এয়ারে বা ফাঁকা হাওয়াতে কিন্তু বেড়ে যেতে পারে, বর্ষার জলে ভিজলে বেড়ে যেতে পারে, কিন্তু গরম সেকে বা গরম ঘরে এর উপকার হবে। এরপর যে মেডিসিনগুলো বলবো সেটা হচ্ছে ল্যাক ক্যানাইনাম। আচ্ছা, তার আগে বলে নিই, রাস্টাক্সের আরেকটা ভালো সিমটম আছে। সেটা হলো পেশেন্ট দেখবেন বলবেন যে আমি যে দিকটা ঘুরে শুচ্ছি সেই দিকেই নাকটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এই সিমটমটা খুব ভালো সিমটম রাস্টাক্সের। এই একটা সিমটমে কিন্তু অনেক সময় হাঁচি ঠিক হয়ে যায়। ল্যাক ক্যানাইনাম যেটা বললাম, ল্যাক ক্যানাইনাম পেশেন্টটা খুব আছে ভুলো মন, অর্থাৎ দেখবেন বাজারে যাচ্ছে, কিছু একটা বলেছেন আনতে, অন্য কিছু নিয়ে চলে এসছে, ভুলে গেছে। তার সাথে কি হবে, কখনো ডান দিকে, কখনো বাঁ দিকে, কখনো ডান দিকে, কখনো বাঁ দিকে, এই সিমটমগুলো ওর ঘোরাফেরা করে। কোনো একটা নাক হয়তো বন্ধ হলো, তারপরে আবার একটা নাক বন্ধ হলো,
তাছাড়া হাঁচি কাশি যে সমস্ত সিমটমগুলো থাকে সবই থাকে। লেফটেন্ট অ্যানিমাল এটা একটা সিমটম, সেটা হচ্ছে অল্টারনেট সাইডে, অর্থাৎ ডান দিকে বা বাঁ দিকে ডান দিকে ঘোরাফেরা করতে থাকে। এরকম যদি আপনার নাক বন্ধ হতে থাকে, হাঁচি হতে থাকে, তাহলে আপনি এটাকে নিতে পারেন। আরেকটা মেডিসিন হলো সেটা হচ্ছে লেকেসিস। লেকেসিস এক দারুণ মেডিসিন। এটা হচ্ছে এর বসন্তকাল এবং নিদ্রার পর এর কিন্তু বৃদ্ধি হয়ে যায়, অর্থাৎ শীত পেরিয়ে যখন গরম সময়টা আসে, গ্রীষ্মকাল আসে, ঠিক সেই যে গরম গুমট ভাব, সেই গুমটেই কিন্তু এর হাঁচি কাশিটা বৃদ্ধি হওয়ার প্রবণতা থাকে। হাঁচি কাশির যে কোনো সিমটমই যেগুলো থাকে নর্মালি সেগুলো সবই থাকে, তার সাথে এর একটা সিমটম থাকে, এই যে গলা আমি এই যে লাগিয়ে রেখেছি, এই গলা বা নাকের সামনে কোনো কিছু এ রাখতে পারবে না, একে সবসময় খোলা হাওয়া চাই, খোলা বাতাসে কিন্তু এ ভালোই থাকে, গরম কিন্তু সহ্য করতে পারে না। এর সাথে একটা জিনিস আছে, এ কিন্তু সাপের স্বপ্ন দেখে বা সাপের অতিরিক্ত ভয় থাকতে পারে। এই সিমটমগুলো যদি মিলে যায় তাহলে লেকেসিসে যে কোনো স্নেজিং রোগী হোক না কেন, যা সিমটম থাকুক সেটা কিন্তু সেরে যাবে। চলুন এবার আসি যেগুলো খুব সচরাচর ব্যবহার হয় মেডিসিন, সেটা হচ্ছে আর্সেনিক। আর্সেনিক এমন একটা ওষুধ যে এই হাঁচিতে কিন্তু দুর্দান্ত কাজে দেয়। এই পেশেন্টটাকে একটু দেখে নিতে হবে, একটু খুঁতখুঁতে পেশেন্ট, নিট অ্যান্ড ক্লিন থাকার অভ্যাস, দুবলা পাতলা হয়ে যায়, যতটা না এর রোগ তার থেকে অনেক বেশি দেখাবার চেষ্টা করে, মানে শরীরে অনুভূতি হয় যে আমার অনেক বড় রোগ হয়ে গেছে, একটু হাঁচি হয়েছে বাস দুর্বল হয়ে গেল, বিছানায় হতে হয়ে যাবে। এই ধরনের একটা পেশেন্ট, এর জ্বালা যন্ত্রণা, নাকে ক্ষত হতে পারে, ঘা হয়ে যেতে পারে, জ্বালা অনুভব হয় সব জায়গাতে, নাক চোখ কুটকুট করতে পারে। এই সমস্ত সিমটম যদি হয়, এটা কিন্তু চিনি পেশেন্ট, জল খাবার একটা টেন্ডেন্সি থাকে, খুব বেশি পছন্দ করে না, একটু করেও খাই। এবং গরম ঘরে বা গরম কোনো অ্যাপ্লিকেশন যদি দেন, নাকটা যদি ঢেকে রাখা হয়, তাহলে কিন্তু এই পেশেন্ট খুব ভালো, এর জন্য খুবই ভালো। এরপর যে মেডিসিনটা কথা বলছি সেটা হলো আর্সায়োড। আর্সায়োড আর্সেনিকের থেকে একটু ডিপ অ্যাক্টিং মেডিসিন। এর কি হয়, ওই আর্সেনিকের মতোই সমস্ত কিছু এই স্রাবগুলো থাকে, হাঁচি থাকে, কাশি থাকে, নাকে জল আসা থাকে, কুটকুটানি ভাব থাকে। এর পেশেন্ট আবার ঠান্ডাও সহ্য করতে নাও পারতে পারে, আবার গরমও সহ্য করতে নাও পারে, দুটোই হতে পারে। কিন্তু তার সাথে যে সিমটম থাকবে সেগুলো হলো এই গলার এই সাইডে যে গ্ল্যান্ডগুলো, সেই গ্ল্যান্ডগুলো কিন্তু আপনার ফুলে থাকবে। এই ফুলে থাকার ভাব, যদি কোনো গ্ল্যান্ড ফুলে থাকার সাথে যদি স্নেজিং হাঁচি হয়, তার সাথে একটু জ্বর ভাব থাকে, তাহলে কিন্তু আপনি আর্সায়োড খেতে পারেন। তার সাথে বলে রাখি, এর কিন্তু একটা ব্যাপার আছে, স্নান করার পরই কিন্তু হাঁচির একটা প্রকোপ চলে আসে, তাহলে আপনি কিন্তু এই ওষুধটা খেতে পারেন, এবং ম্যাক্সিমাম সময় এই ওষুধে অনেক সময় সেরে যায়। এরপর যে মেডিসিনটা কথা বলছি সেটা হচ্ছে সরিনাম। সরিনাম এই হাঁচি কাশির জন্য একটা উত্তম ওষুধ, যেটা বললাম টিউবারকুলার মাইজম যাদের মধ্যে থাকে বা টিউবারকুলার পেশেন্ট থাকে তাদের জন্য খুব ভালো এই হাঁচি কাশি হয়ে থাকে, তাদের জন্য এই মেডিসিনগুলো, এই যে পরপর দুটো বলছি, খুব ভালো কাজে দেবে। সেটা হচ্ছে সরিনাম। সরিনামের সমস্ত কিছুই হাঁচি কাশির লক্ষণ থাকবে, তার সাথে এর একটা রোগীর লক্ষণ থাকবেন, খুব নোংরা একটা পরিবেশ, বা সে নিজেও নোংরা একটা ভাব থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার খুব একটা হ্যাবিট থাকবে না। দ্বিতীয়ত হচ্ছে কি, যত খিদে লাগবে এবং তত দুর্বল হবে, তত বেশি এর ঘাম থাকবে। এই তিনটে মনে রাখবেন। খাবার ইচ্ছা অনেক থাকবে, প্রচুর পরিমাণে খাবে, ততটাই দুর্বল হবে এবং তত বেশি শরীরে ঘাম থাকবে। এই সিমটমগুলোতে আপনি যদি পান, তাহলে সরিনাম দিতে পারেন, খেতে পারেন। সর্বশেষ যে মেডিসিনটা বলবো, অনেক সময় অনেক মেডিসিন খাওয়ার পরও ঠিক হয় না, শেষে এই মেডিসিনটা লাগে, সেটা হচ্ছে টিউবারকুইনাম। টিউবারকুইনাম একটা দারুণ মেডিসিন এই সমস্ত টিউবারকুলার পেশেন্টের জন্য। সেটা হচ্ছে, দেখবেন এই সমস্ত হাঁচি কাশির যে লক্ষণ আছে তা তো থাকবেই, কিন্তু মজার বিষয়, আপনি যা পছন্দ করবেন, হয়তো ধরুন আপনি আইসক্রিম খাওয়ার পছন্দ করেন, কিন্তু আইসক্রিম খান, আপনার রোগ বেড়ে যাবে। যা পছন্দ করবেন সেইটাতেই আপনার কিন্তু রোগ বৃদ্ধি হবে। এইটা হচ্ছে টিউবারকুইনাম। এর একটা ভীতি আছে, কুকুরে খুব ভীতি আছে, কুকুর দেখলে কিন্তু সে পাশে যাবে না। দ্বিতীয়ত, একটা মাংস খাবার টেন্ডেন্সি থাকে। তৃতীয়ত কি হচ্ছে, এক জায়গায় স্থির থাকে না, কি মানসিক কি শারীরিক, ও কিন্তু ঘুরে ফিরে থাকে, সঞ্চালনশীল হয়, এক জায়গায় স্থির থাকতে পারে না। এই সমস্ত যদি তার সিমটম থাকে, অন্যান্য মেডিসিনে যদি কাজ না করে, তাহলে এই লাস্ট দুটো যে মেডিসিন, সেই মেডিসিন দুটো খেলে কিন্তু আপনি উপকার হবেই হবে, এবং আপনি ঠিক হবেনই হবেন। তবুও যদি এই ওষুধগুলো খাওয়ার পর ঠিক না হয়, তাহলে নিয়ারেস্ট কোনো হোমিওপ্যাথি ভালো ডাক্তারকে যোগাযোগ করে আপনি দেখান। আশা করছি ভালো থাকবেন। ধন্যবাদ। যদি ভিডিও আপনার ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। লাইক একটা দেওয়া খুবই জরুরি, তাহলে জানবো আপনি আপনার ভিডিওটা দেখেছেন, ভালো লেগেছে, এবং শেয়ার করে দিন। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।